আশা করি এই যে সিকিউরিটি সিস্টেমটা আমরা যে আপনাদের কাছ থেকে সংগ্রহ করলাম, এটা ভবিষ্যতে আমাদের খুবই কাজে লাগবে। এবং আমি আশা করি এবং পরবর্তীতে আমি অন্যান্য জায়গা আমার অন্যান্য প্রজেক্ট আছে সেখানে আমরা ইমপ্লিমেন্ট করব, এটা ইনস্টলেশন করব। এবং বাইরে যেসব আমাদের যেসব ক্লায়েন্টগুলো আছে, আমাদের পরিচিত যারা আছে, ওদের কাছেও আমরা বলবো যে এই সিস্টেমটা ওরা ইনস্টলেশন করার জন্য করলে ওদের অনেক উপকার আসবে।